আজকে একটা কোম্পানিতে এসেছি একটা বড় বয়লারের বার্নার ঠিক করার জন্য। এটা একটা কোম্পানিতে, এটা যে বার্নারটা দেখতেছেন এটা হলো ডাবল নজেলের একটা বার্নার, অনেক বড় 2 মিটারের একটা বয়লার দেখতেছেন। তো এটার ভিতরের অবস্থা দেখাচ্ছি। এই বয়লারটা আমি রেডি করেছিলাম এক সময়। যাই হোক, আজকে কোম্পানি ডাকছে আমাকে, বার্নারটা চলছে না, ডিস্টার্ব করতেছে। তো বার্নারটা খোলার পরে দেখলাম যে অনেক দিন হয়ে গেছে, প্রায় 1 বছর চলেছে, কোনো সার্ভিসিং করাই নাই।